মা তুমি খুশি হওনি? বলো মা তুমি খুশি হওনি? অনেক অনেক খুশি হয়েছি। আজকে আমাদের এই খুশিতে বন্ধু তুমি দেখছি দেড় টাকার মেয়ে মানুষ দিয়ে পিঠে তেল মালিশ করছো, আর তোমার বোন ওদিকে দেখে এলাম রানার সাথে নাচ গান করছে। কি বললি? এতক্ষণে মনে হয় রানার বুকে হাত দিয়ে বুক মালিশ করছে। মা মা এই হলো সুমনা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যে সুমনার কথা তোমাকে বারবার বলেছি। তুমি কোন বাড়ির মেয়ে মা? আমি খান বাড়ির মেয়ে। আমার বাবার নাম সুলতান খান। সুলতান খান? তুমি সুলতান খানের মেয়ে? কেন মা, আপনার চেহারা আপনার চমকটা দেখে মনে হচ্ছে আমার এই পরিচয় জেনে আপনি খুশি হতে পারেননি। সুমনা তুমি তোমার ভালোবাসার হাত বাড়িয়ে আমার রানার জীবনে যতটুকু এগিয়েছো সেখান থেকে ফিরে যাও। কিন্তু কেন মা, কেন আমি ফিরে যাব? রানা আমার ভালোবাসা, কি কারণে কোন অপরাধে আমার ফিরে যেতে হবে এই কথা না জেনে আমি রানার জীবন থেকে দূরে সরে যাব না। শুনতে চাও তুমি? শুনতে চাও সে কাহিনি? আকাশ যাও, যাও মেয়েটাকে বাঁচা, যা। আকাশের চাঁদ ধরার কোনো যোগ্যতাই আমার নেই। তুমি ভুল বলছো আকাশ, আকাশের চাঁদ ধরার সাহস তোমার নেই বলেই চাঁদ নিজে তোমার কাছে ধরা দিতে এসেছে। তুমি ধনীর ঘরের মেয়ে আর আমি সামান্য গরিব কৃষকের ছেলে, তাই খড়ি তুমি ফিরে যাও, আমাকে আমার মতো থাকতে দাও। আকাশ, নদী তেল আর পানি যেমন এক হয় না তেমনি ধনী আর গরিবের রক্ত এক হয় না, তাই তোমার ভালোবাসাকে আমি মেনে নিতে পারছি না নদী, পারছি না। আমার শরীরে ধনীর রক্ত থাকাটাই আমার প্রেমের একমাত্র বাধা, তাই এই ধনীর রক্ত আমার শরীর থেকে বের করে দিতে চাই। তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, মানুষ তো প্রেমেরই পাগল হয়, আমিও তাই হয়েছি, আমিও তাই হয়েছি। নদী, আমার এই পাগলামি যদি আমাকে মরণের কাছে নিয়ে যায় সেই মরণে আমি এতটুকু ভয় পাবো না। আকাশ আমি তোমাকে ভালোবেসে বাঁচতে চাই, তোমার ভালোবাসা ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না। তোমার ভালোবাসা আমাকে ভিক্ষা দাও আকাশ, তোমার ভালোবাসা আমাকে ভিক্ষা দাও। নদী আকাশ, চিৎকার করো না, আজ আমি বলতে বাধ্য হচ্ছি, এই সম্পত্তির মালিক যেমন তুমি তেমনি আমিও। ভাইয়া ভাবিকে অপমান করে তুমি আমার ভালোবাসাকে মিথ্যা করে দিতে পারবে না। আমি এই মুহূর্তে ভাবির হাত ধরে এই বাড়ি থেকে বেরিয়ে যাব, আমার ভালোবাসার কাছে তোমার এই অহংকার মিথ্যা করে দিব। চলো ভাবি। এই খান পরিবারের ইতিহাস তোর জানা নেই? এই খান পরিবার নিজেদের স্বার্থে অনেকবার আপন পর রক্তে হাত লাল করেছে, প্রয়োজনে আজ রক্ত ঝরবে, তো ওই ছোট লোক চাষার ঘরে তোকে বউ হয়ে যেতে দেবো না। ভাবি, ভাবি তুমি আমাকে তোমার সাথে নিয়ে যাও। ভাবি, ভাবি তোমার আকাশের কসম, তোমার সন্তানের কসম, তোমার স্বামীর কসম,
তুমি আমাকে আমাকে তোমার সাথে নিয়ে যাও ভাবি। ছেড়ে দিন, নদীর হাত ছেড়ে দিন, কারণ ভাবি আকাশ, আমার এই কপালের রক্ত শুকিয়ে যাবার আগে তুই নদীকে আমার কাছে নিয়ে আসবি। সুলতান খান আমার কপাল থেকে যে রক্ত ঝরে, আমি সেই রক্ত দিয়ে নদীর হাতে মেহেদি পরিয়ে ওকে বউ সাজিয়ে দিতে চাই। ভাবি যা আকাশ, যা, আমার রক্তের কসম, যা আকাশ, নদীকে ওই সুলতান খানের হাত থেকে ছিনিয়ে নিয়ে আয়। সুলতান খান, নদী, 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 আকাশ, নদী, আকাশ, চলো। ভাবি, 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 এই দেখো তোমার কথা আমি রেখেছি। ভাবি, নদী, ভাবি, চল নদী, তোকে আমি বউ সাজিয়ে দিই। হ্যাঁ আকাশ,